ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমি জিন্নাত ফেরদৌস। ওয়েলকাম টু ব্যাক মাই চ্যানেল। আজ আমি আপনাদের সাথে একটু অন্য রকমের একটা ভিডিও শেয়ার করব। যারা অলওয়েজ প্রেসার কুকারে রান্না করেন, আজকের ভিডিওটি তাদের জন্যই। আমরা খুব সহজেই এই দুর্ঘটনাগুলো এড়িয়ে চলতে পারি। যারা প্রেসার কুকারে রান্না করেন দেখা যায় প্রায়ই চোখের ভিতরে ছিপি ঢুকে যায়, প্রায়ই নানা রকমের দুর্ঘটনা ঘটে থাকে। আর এগুলো সহজেই এড়িয়ে চলতে পারি, সেই জন্যই আজকের এই ভিডিওটি। তাহলে চলুন দেখা যাক। প্রথমে আমি যে কাজটি করব, আমি আজকে প্রেসার কুকারে ভাত রান্না করব। আর প্রথমে আমি যে কাজটি করব সেটি হচ্ছে এই ছিপিটা আমি চেক করে নিব। এর ভেতরে অনেক সময় ঝোল বা ভাত লেগে এটা ছিপিটা ব্লক হয়ে যায়। মাঝে মধ্যে এটা চেক করে আমি টুথপিক কিংবা কাঠি দিয়ে পরিষ্কার করে নিব। তারপর আমরা রান্না শুরু করব। এখানে আমি ভাতের চাউল ধুয়ে নিয়েছি, এটা সুন্দর করে লক করে দেব। এরপর চুলা ধরিয়ে এটা হুইসেল আসা পর্যন্ত অপেক্ষা করব। একটা হুইসেল দেওয়ার সাথে সাথে আমি গ্যাস ওভেন লো করে দিয়েছিলাম এবং 4 মিনিট আমি এভাবে রেখে দেব। যখন আমরা পোলাও রান্না করব তখন 2 মিনিট এভাবে লো হিটে রেখে দিলে আমাদের পোলাও রেডি হয়ে যাবে। আর যখন মাংস রান্না করব সেক্ষেত্রে 15 মিনিট রাখতে হবে লো হিটে। আর ভাতের ক্ষেত্রে 3-4 মিনিটই যথেষ্ট। যখন বারবার হুইসেল দিতে থাকে সেক্ষেত্রে দুর্ঘটনা ঘটতেই পারে। আর বারবার হুইসেল দেওয়ার ক্ষেত্রে অবশ্যই বারবার হুইসেল দেওয়াটা আপনারা অ্যাভয়েড করবেন। একটা হুইসেল দেওয়া মাত্রই লো হিট করে দিবেন, তাহলে আমরা দুর্ঘটনা এড়াতে পারি। এখন দেখতে পাচ্ছেন এর ভেতরে আমাদের পর্যাপ্ত গ্যাস আছে, কিন্তু এই প্রেসার কুকারের ঢাকনাটা ওপেন করা খুব জরুরি। এক্ষেত্রে আমি যে কাজটা করব, জগে ঠান্ডা পানি নিয়ে এর উপরে দিয়ে দিব। কিছুটা পানি হয়তো ঢুকে, খুব সামান্য পরিমাণ, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু এই প্রেসার কুকারটা 2-3 সেকেন্ডে লক খুলে যায়। দেখতে পাচ্ছেন এর গা দিয়ে গ্যাসগুলো বের হচ্ছে, এবং এটাও খুব দ্রুত আমি খুলতে পারবো। আমাদের ভাতও পারফেক্টলি রেডি হয়ে গেছে। আর কত দ্রুত দেখতে পাচ্ছি, পানি ঢুকেই নি ধরতে গেলে এর ভেতরে। খুব সুন্দর ভাত তৈরি হয়ে গেছে। 3-4 মিনিটের ভেতরে আমরা এই কাজটা করে নিতে পারি। খুব সহজেই ভাত রান্না করে নিতে পারি প্রেসার কুকারে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে লাগবে। অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।